ইংল্যান্ড সফরের জন্য ভারতের টেস্ট স্কোয়াডে শুভমান গিলকে ভারতের টেস্ট অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে। করুণ নায়ার, আর্শদীপ সিং এবং সাই সুদর্শনকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে মোহাম্মদ শামি, সরফরাজ খান এবং হর্ষিত রানাকে স্থান দেওয়া হয়নি। চেয়ারম্যান অজিত আগরকর শনিবার ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন সিরিজের জন্য 18 সদস্যের দল ঘোষণা করেছেন। শুভমান গিল ভারতের নেতৃত্ব দেবেন এবং এটিই হবে তরুণ ক্রিকেটারদের প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের নেতৃত্ব দেওয়া। শুভমান গিল এখনও বিদেশের মাটিতে ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেননি। তবে ম্যানেজমেন্ট শুভমান গিলকে অধিনায়কের দায়িত্ব দিয়ে বিরাট এক পদক্ষেপ নিয়েছে। ঋষভ পন্থকে সহ-অধিনায়ক মনোনীত করা হয়েছে, আর করুণ নায়ার এবং সাই সুদর্শনকে দলে ডাকা হয়েছে। গত মরশুমে ঘরোয়া ক্রিকেটে বিদর্ভের প্রতিনিধিত্ব করে করুণ নায়ার মঞ্চে আগুন ধরিয়ে দিয়েছিলেন। রঞ্জি ট্রফি এবং বিজয় হাজারে ট্রফিতে তিনি বেশ ভালো রান করেছিলেন। শার্দুল ঠাকুরও দলে ফিরেছেন। মেডিকেল টিম মোহাম্মদ শামিকে অযোগ্য ঘোষণা করেছে। তাই এই পেসার যুক্তরাজ্য সফরে যাচ্ছেন না। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের জন্য ভারতের দল থেকে সরফরাজ খান এবং হর্ষিত রানাকে বাদ দেওয়া হয়েছে। ব্যাকআপ ওপেনার হিসেবে নির্বাচিত হওয়ায় বাংলার ব্যাটসম্যান অভিমন্যু ঈশ্বরণকেও দলে রাখা হয়েছে। 3 স্পিন বিকল্প হলেন কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর। পেস বিভাগে আছেন যশপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ এবং অর্শদীপ সিং। আগারকর আরও নিশ্চিত করেছেন যে বুমরাহ ইংল্যান্ডের বিরুদ্ধে 5টি টেস্ট খেলবেন না, কারণ তার কাজের চাপ ফিজিও দ্বারা পরিচালিত হবে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে টেস্ট সিরিজ 20 জুন লিডসে শুরু হবে এবং তারপর দ্বিতীয় টেস্টের জন্য দলটি বার্মিংহামে যাবে। লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে 10 জুলাই থেকে শুরু হওয়া তৃতীয় টেস্ট অনুষ্ঠিত হবে। ওল্ড ট্র্যাফোর্ড এবং কেনিংটন ওভাল যথাক্রমে সিরিজের চতুর্থ এবং পঞ্চম টেস্ট আয়োজন করবে। ভারতের স্কোয়াডে আছেন শুভমান গিল, অধিনায়ক, ঋষভ পান্ত, উইকেটরক্ষক, যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, সাই সুদর্শন, অভিমন্যু ঈশ্বরণ, করুণ নায়ার, নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা, ধ্রুব জুরেল, ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ, আর্শদীপ সিং, যশপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজ এবং কুলদীপ যাদব।